গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। খুব ভালো আছি বলতে পারবো না, সময় একটু শরীর খারাপ আছে। আমরা ভালো আছি কিন্তু সময় ভালো নেই, এর জন্য আমরা খুব একটা ভালো নেই। তো দেখো এখন বৃষ্টি পড়ছে, বাইরে দেখো কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। দিনভর খালি বৃষ্টি হয়েই যাচ্ছে, খালি বৃষ্টি হচ্ছে। আমি ছাদে দাঁড়িয়ে আছি, ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখিয়ে দিই সোমো কী করছে, চলো দেখে নিই। তো এই দেখো এদিকে সোমো খেলনা সেই নিত্যদিনের মতো আজকেও খেলনা সকাল সকাল ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। আজকে বিছানার উপরেই দিয়েছে, যেহেতু ঠান্ডা লেগেছে তাই জন্য নিচে আর কি দেইনি। আর ঘরটা দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, একদম ঘর মুছে টুছে। আর রান্না করিনি এখনো, রান্না হয়নি এখনো। আর এদিকে দেখো রান্নাঘরেও একদম গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। এখানে কালকে রাতের একটু ভাত আছে, আর এদিকে মাংস রয়েছে, আর এদিকে চিংড়ি মাছ ভাজা। আর এদিকে সব বাসন টাসন মেজে একদম বেসিন টেসিন সাফাই করে রেখেছি। আর এদিকে সোমর পাপা দেখো বাজার থেকে কী নিয়ে এসেছে। আজকে সকালের নাস্তা করব আমরা, ব্রেকফাস্টে আমরা এই যে কী এনেছে জানি না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে এনেছে মুড়ি, আর এই যে সোমর দুধের প্যাকেট এনেছে। কী হয়েছে বলো তো, দুধগুলো না বড় বড় প্যাকেট আনলে সব একবারে জাল দিলে নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু ফ্রিজ নেই। এতদিন তো বাপের বাড়িতে ফ্রিজ ট্রিজ ছিল, ওই জন্য খুব একটা অসুবিধা হয়নি। এখন যেহেতু ফ্রিজটা নেই তার জন্য আমি ওকে বললাম যে অল্প করেই আনো, ছোট ছোট প্যাকেট আনো। আর এদিকে দেখো বাপ ছেলে মিলে, ওদিকে ছেলের শরীর ভালো না, তাও দেখো সুস্থ নেই, সোমো একদম সুস্থ নেই, বদমাইশি করেই যাচ্ছে। ওদিকে বাপ ছেলে দুজনে মিলে ব্যাট বল খেলছে। আজকে সোমর পাপা কাজে যায়নি, বাইরে বৃষ্টি হচ্ছে। আর ওদিকে সোমরও শরীরটা ভালো না, তা হঠাৎ যদি ওকে ডাক্তারখানা নিয়ে যেতে হয়, আমরা ভাবছি যে নিয়ে যাব, কিন্তু এখনই যাব না। বা ঘরে একটু পুজো টুজো দেবে, আমি যেহেতু পুজোটা দিতে পারবো না, তাই সোমর পাপাই আজকে পুজো দেবে। এই যে দেখো একদম ঠাকুরঘর পুরো রেডি, কালকেই তোমাদের দেখিয়েছিলাম। আর লক্ষ্মী ঠাকুর কিনেছি, সেটা তোমাদের আজকেই দেখাবো। কালকে কিনে এনেছিলাম। আর এদিকে দেখো ফুল টুল নিয়ে এসছে, আমি ওগুলো আর ধরবো না। আজকে সোমর পাপাই পুজো দেবে, এক্ষুনি স্নান টান করবে, তারপরে পুজো দেবে। তো চলো দেখো, এদিকে দেখো ছেলের সাথে বাবাও দেখো কীরকম একদম পাগলের মতো করছে, দেখেছো? তো ঘরটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, শুধু রান্না করব। আর সোমোকে এখন খাওয়াবো, একটু লেট হয়ে গেছে কারণ সোমো অনেকটা লেটে উঠেছে আজকে। তোর বাবা কী এনেছো আজকে? ইডলি এনেছে, তো আমি খুলে দেখিনি এখনো। তো ইডলি দোকান থেকে এনেছে, ওটা সোমোকে এখন খাওয়াবো। আর ওদিকে সোমর পাপা স্নান টান করে পুজো দেবে। তো চলো পরে আবার আসছি। দেখো এখন সোমর পাপা, এখন বাজে প্রায় 10:30 মতো বাজে। এখন সোমর পাপা এই যে ঠাকুরের বাসন ধুচ্ছে। আর সোমো কী করছে দেখো, সেই ব্যাট বলটা নিয়েই হাতে করে নিয়ে টুংটুং করে ঘুরছে। শরীরটা ভালো নেই তো, খ্যাট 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 করছে। হয়ে গেছে ধোয়া? ওদিকে কারেন্ট নেই, একটু অন্ধকার অন্ধকার লাগছে। জানো তো লক্ষ্মী পুজো করবো আজকে, ভাবলাম যে লক্ষ্মী ঠাকুর বসাবে, সে ঘটে জল এখন সিঁদুর নেই, বুঝছো? সিঁদুর আনতে ভুলে গেছি। ঠাকুরের যে সিঁদুরটা হয় সেটা হচ্ছে গিয়ে সিঁদুর বাড়ন্ত আছে, তো সেই জন্য এখন সোমর বাবা বলছে আবার সেই বাজারে যাব। এক্ষুনি সেই বাজারে গেছিলাম, তা এখন বলছে যে থাক তাহলে এখন আর আনবো না, এখন ঘটে জল টল দিয়ে ফুল টুল দিয়ে পুজো দিই। আমি বলছি এরম হয় নাকি? বলে কিছু করার নেই, এখন এত দূরে যাব না, বিকেলবেলা তুলসীর এই সিঁদুর ফোঁটা দিয়ে দেবে। কিন্তু সে মা লক্ষ্মীকে দিতে হবে তো, কী গো, কপালেও তো দিতে হবে মা লক্ষ্মীকে। হ্যাঁ পরে দেবা। সাবান দিয়েছ ওতে? ও কয় না, পাপার লেগে যাবে। আর এ খালি খেলবে, যদি ওই সাইডে ঢোক। আমি না একদম রান্নাঘর সাফাই করে রেখেছি, একদম পরিষ্কার। দেখো
কোনো মানে আর বেসিংও আমি ওই ওয়াশ বেশ পুরো একদম ব্রাশ দিয়ে ভালো করে সুন্দর করে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, এখানে একটাই বেসিং তো, তাই ঠাকুর ঘরের এই বাসন এখানেই মাজতে হবে। বাথরুমে বসে তার বাসন মাজা যাবে না বলো? তো চলো সমর বাবা বাসনটা ধুয়ে নিক। তো দেখো বন্ধুরা, এই যে সমর পাপা এখন পুজো দেওয়া পুরো একদম সব কিছু রেডি করে নিয়েছে। দেখেছো ছেলে মানুষ হলে হবে কি কি সুন্দর সাজিয়েছে, দেখো কত সুন্দর করে। সরো বাবা দেখো, দেখো কি সুন্দর করে সাজিয়েছে ঠাকুর ঘরটা। ওটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ওকে রাখতে বলো ওটা। জাস্ট দেখো কত সুন্দর সাজিয়েছে, মানে আমারই কি ভালো লাগছে। হাত দেবে না, ব্যাগ সরাও। এখানে না, পিছনে আসো, পিছনে বসো। তুমি ব্যাগ খেলো গিয়ে, যাও ব্যাগ খেলো, যাও সরে যাও। এই দেখো ঠাকুর ঘরটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে। আমার গবলুটাকে দেখো বাবা, এটা ঠাকুরের চামচ দাও। এই দেখো, হ্যাঁ খেল, যা গিয়ে খেল, যাও ওখানে কি রান্না করো যাও। তো ধূপকাঠিও ধরিয়ে নিয়েছে, এবার প্রসাদ রেডি করবে। যাও যাও গিয়ে খেলো, পাপাকে ডিস্টার্ব করে না, যাও। আর ঠিক আছে, আগে পুজো দিয়ে নিক, গোপাল দাদা খেয়ে নিক, মা লক্ষ্মী খেয়ে নিক, তারপরে যাও তুমি যাও। হ্যাঁ এই যে মা লক্ষ্মী, হ্যাঁ হ্যাঁ ভিতরে বসে কি খেতে পারেন না? দেখো শরীরটা ভালো না, চোখ মুখগুলো একটু ফুলে ফুলেও গেছে, মানে একটু ঠান্ডা লেগেছে তো। বাবা যাও, এটা নিয়ে খেলো, যাও এটা নিয়ে রান্না করো, যাও সবজি রান্না করে নিয়ে আসো, যাও। ইয়ে মা, না না, এখানে না, এখানে না। দাও সবাইকে দিয়ে দাও, সারা জায়গায় দিয়ে দাও। এই যে গঙ্গা জলের ছিটা দিচ্ছে। তো তাতেই নাও, সোম আবার বদমাইশি করবে, কিছুতে হাত দেবে না কিন্তু সোম, তাহলে গোপাল দাদা বকবে আর ওই কবুতরগুলোও চলে আসবে। পাপা পুজো দিচ্ছে না, ডিস্টার্ব করে না। কি দেখো তুমি, দেখো তোমার দিতে হবে না, কদিন পর দিয়ে। হ্যাঁ ওদিকে ঠিক আছে, থাক থাক থাক, মানে মানে ফ্রেমের ভেতরে, তাই বলছে। ও খেতে পারবে। ও দেখো লাড্ডু এনেছে আজকে, তো লাড্ডু ঠিক আছে দিয়ে দাও, কোনো অসুবিধা নেই। সব কটাই দিয়ে দাও, সব দিয়ে দাও। আমি ভাবতে পারিনি যে ও এত সুন্দর করে সাজাবে, দেখো কি সুন্দর সাজিয়েছে। বাবা ওরকম করে না। হ্যাঁ তোর কি হয়েছে, কি কি দরকার কি তোর? ওই ডাইনোসরের মতো করে, আবার ভয় পাবে নিজে নিজেই। ডাইনোসরের গল্প শুনবে, ভূতের গল্প শুনবে, এসব করবে আর ওই ভয় পাবে। কি ওই মুটকি ওই ছিপিটাই করো, ওই যে ঢাক্কানটা ওটা ই করে রাখো, মানে বুট করে রাখো। সমু ওদিকে যায় না, এদিকে চলে আসো, পুজো দেবে তো পাপা। না এবারে তুলসী পাতা দাও, তুলসী পাতা দাও, 4টে তুলসী পাতা বের করো। এদিকে আসো বাবা, আমরা তিনজন এখান থেকে দেখবো। হ্যাঁ আমরা হরে কৃষ্ণ রাধে রাধে বলবো। হ্যাঁ বুট করে দাও, বুট করে দাও, প্রসাদের উপরে দাও। মাঝে মাঝে আমাকে একটু বলে বলেও দিতে হচ্ছে, সব কিছু জানে টুকটাক, একটু জানে না, কারণ সবসময় তো দেয় না, তাই জন্য অভ্যাস নেই। মাঝে এতদিন তো মাই দিত, মা যেহেতু এখন এখানে নেই তাই জন্য ওকেই দিতে হচ্ছে, ব্যাস আর না। এবার ওং শ্রী বিষ্ণু বলে দাও, ওই খাবার আঙুল দিয়ে বলে দাও, গ্লাসে সব জায়গায় বলে দাও। আরে হাত দেয় না ছেলেটা, এই ছেলেটাকে নিয়ে এত। হ্যাঁ আগে খেয়ে নিক, তারপর তোমাকে দেবে, প্রসাদ দেবে, আগে প্রসাদ দেবে, পুজো দিয়ে নি, ঘন্টি বাজাবে। আগরবাতি দাও, আগরবাতির ওইটা ফেলে নাও আগে নিচের দিকে। এবার পুজো দাও, তবে এবার বলো হরে কৃষ্ণ রাধে রাধে বলো। এটা আগুন, ঘন্টি দাও ওকে, ঘন্টি দাও, বাজাও। তো আজকে বাবা ছেলে দুজনে মিলে পুজো দেবে। শোনো বলো হরে কৃষ্ণ রাধে রাধে বলো। না তুমি তো বলো বাবা, এরকম করে না, বলো। হ্যাঁ একটু ঘুরাই নিয়ে আসো, চলো চলো।
এই এই এখন না, চলো। এখন না, আসো আরে বাবা, চলে আসো চলে এই লাড্ডু পাগল হচ্ছে তো, এটা হচ্ছে লাড্ডু পাগল। ওই দেখ আমার জল মনে হয় গরম হয়ে গেছে, এদিকে জল গরম, ওই বন্ধ করে দিতে হবে। দেখি সরার সময় সরে যাও, সরে যাও। এত বদমাইশি করে ছেলেটা। জল ফুটে গেছে বন্ধুরা একদম। আসো আসো ঘন্টা বাজাও চলো চলো, ঘন্টাও বাজাচ্ছে না কিন্তু। ঘন্টা বাজাও আমার সঙ্গে চলো। এদিকে দেখো সারা ঘরে ধূপদানি দিয়ে নিচ্ছে। আর দরজাটা খুলে একটু দাও, দরজার সামনে দাও। যেহেতু এই ফার্স্ট আমরা পুজো দিচ্ছি ঘরে, এর আগে পুজো করা হয়নি। ওদিকে দাও, দরজাটা খুলে না। আরে বাবা, ওরকম দিতে হয় নাকি? এরকম ঘুরাইলেই হয় কি? সব জায়গায় জায়গায় গিয়ে সব জিনিসপত্র দিতে হয় নাকি? চালাচ্ছি বলো, চলো। এখানেই দাও, এখানে দাও। ব্যাস হয়ে গেছে, চলে আসো চলে আসো, দরজাটা দিয়ে দাও। দরজা উপর দিয়ে দাও, না সময় আবার বদমাইশি করবে। তো চলো, পুজো তো দেওয়া হয়ে গেছে, আবার পুজো টুজো দিয়ে নিক। পুজো হয়ে গেছে। সমু আর সমুর পাপা আজকে পুজো দিচ্ছে। কি সুন্দর করে সাজিয়েছে দেখো সমুর পাপা। আমি ভাবতে পারিনি যে ও এত সুন্দর করে সাজাবে, একটা ছেলে মানুষ হয়েছে এত সুন্দর করে পুজোর ঘর সাজাবে ঠাকুরদেরকে। তো খুবই সুন্দর লাগছে। এই দেখো নমো করছে সমু। ভুটোয় নমো করো, না ঘন্টা দাও, ভুটোয় নমো করো, ঘন্টা দাও। নমো করো, দুজনেই নমো করো, দুজনে মাথা ঠেকাও। মাথা ঠেকিয়ে নমো করতে হয়, কেমন করে নমো করতে হয়? হ্যাঁ করো। বুঝতে পারো এই যে এই যে দেখো বাপ ছেলে দুজনের মধ্যে নমো করছে। হ্যাঁ, বলো হরে কৃষ্ণ রাধে রাধে, বলো সবাইকে ভালো রাখো, বলো বলো তোমরাও ভালো থাকো, বলো বলো তোমরাও ভালো থাকো। শোনো, বলো তোমরাও ভালো থাকো। বদমাইশি বদমাইশি। তো চলো, সময় এখন তাপ নিচ্ছে। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে, তাই মানে আমার এত ভালো লাগছে কি বলবো। তো চলো এখন সবাই ঠাকুর খেয়ে নেবে। তো বন্ধুরা ভিডিও যদি তারপরে পুরো ভিডিওটা যদি দেখতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে ঢুকে ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এখন আমরা একটু ব্রেকফাস্ট করবো, আমাদের আজকে একটু লেট হয়ে গেছে। এই যে ইডলি এনেছে, ইডলি আর এই দেখো একটু সাম্বার, একটু দেখিয়ে দাও করে। আর সমুকে দেখো টমেটোর চাটনি, এই সব একসাথে করছে। এটা হচ্ছে টমেটোর চাটনি, চাটনি বলে তো নাকি বলে চাটনি, আর এটা হচ্ছে নারকেলের চাটনি। এটা আমি খাবো না, এটা শুধু সমু পাপা খাবে, কারণ আমার গ্যাস হয় তাই। আর এটা হচ্ছে সাম্বার, দেখো এটা সব থেকে টেস্টি হয়। আর এটা হচ্ছে ইডলি, সমু ইডলি না দেখো সব এটা না না না, সব ওর মধ্যে ঢালিস না, তাহলে সমু এটাই খাবে, দুটোকে তুই খা, আমরা দুজনে ঢালিস না আর। ব্যাস। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আজকে একটু লেট হয়ে গেছে। কারেন্টটা দেখো বারবার যাচ্ছে আসছে, জানি না কেমন মানে ভিডিওটা কেমন আসবে। ভালো আছে টেস্টি? ইডলিটা খাও। ও বাবা, একটাই নাও, তুমি আগে খেতে পারবা কিনা জানি না, এটা খাও তুমি। এটা খেয়ে দেবে, এই চাটনি টমেটোর চাটনিটা লেগেছে, ঝাল ঝাল ভালো লাগবে, ঠান্ডা লেগেছে না, খাও। আর এটা সময় জল নিয়ে নিয়েছি, আমিও একটু খাবো আর সময় পাপাও খাবে। এই ইডলিও খেতে হয়, খা ইডলি খা। ইডলি খাও বা দেখি আমি কেমন টেস্ট লাগে, কোনটা দিয়ে খাই আমি। ঝাল আছে কিন্তু টমেটো চাটনিটা ভালো বাবা। আজকে সমুদ্র, ও বাবা সত্যি ভালো কিন্তু ইডলিটা। আর আজকে সমুদ্রকে আমাকে বেড়ে দিতে হয়নি, নিজেরটা নিজে নিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি একটু লেট হয়ে গেছে তো, ওরও খিদে পেয়েছে। আর আজকে পুজোটা দেবো বলে না আজকে একটু দেরি হয়ে গেছে। আর সারাদিন বৃষ্টি হচ্ছে না, কোনো কাজ মানে করার ইচ্ছাও হয় না। দেখো সারাদিন বৃষ্টি, সারাটা দিন। তো চলো আবার পরে দেখা হচ্ছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা এখন বাজে 6:30 বাজে। তো এখন আমি সমুর জন্য দুধ গরম করছি, এই দেখো। কারণ ওর ঠান্ডা লেগেছে, ভেবেছিলাম সুজি খাওয়াবো, কিন্তু না, দুধটা গরম গরম দুধ খাওয়ালে একটু ভালো হবে, তাই জন্য ওর জন্য দুধটা গরম করে নিচ্ছি। সময় এতক্ষণ ঘুমাচ্ছিল আর আমিও ঘুমোচ্ছিলাম। আজকে সেই তোমাদের সাথে অনেকক্ষণ আগে দেখা হয়েছিল, সেই যখন আমি সকালবেলা খাওয়া দাওয়া করেছিলাম 11টার দিকে ওরকম। তারপরে আর ভিডিও করতে পারিনি, কারণ এমনিতে বৃষ্টি হচ্ছে, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, কোনো কাজ করতে। আর সকালবেলা সব কাজ এমনিতেও হয়ে গেছিলো, তারপরে একটু ঘুমিয়েছিলাম।
আর না, ওইটা করার পর জামা কাপড় কেচেছিলাম, জামা কাপড় কাচাটা তোমাদের সাথে শেয়ার করিনি, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন উঠলাম, এখন এই 6টার দিকে উঠেছি। আর সময় এক্ষুনি উঠে এই যে খেলাধুলা করছে, এই দুধ গরম করে নিচ্ছে। এই দেখো সময় এখানে খেলাধুলা করছে ঘুম থেকে উঠেই। ওদিকে বিছানায় ওই চাদরটা এখনো পড়ে আছে, কারণ তোলা হয়নি। ওই দেখো দেখো বাবা, অ্যাকচুয়ালি এখানে ওর বাইরে যাওয়ার মতো অবস্থা নেই, তো আগে তো বাইরে টাইরে বেরোতো, ওই জন্য ওর অতটা অসুবিধা হতো না। এখন যেহেতু ঘরের মধ্যেই সবসময় ওকে থাকতে হয়, তার জন্য কি আর করবে, মাঝে মাঝে ওর বাবা যখনই বাড়ি থাকছে আর পাপা, তখনই ওই সময় পেলেই পাপার সাথে একটুখানি ব্যাট বল খেলে নিচ্ছে। দুধ কে খাবে গ্লাসে করে? ফোন দেখতে দেখতে খেতে হবে না, এমনি খেতে হবে। আস্তে আস্তে মারো, আস্তে মারো। হুম, ওই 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 ব্যাটে তো বল লাগেই না। হুম, দেখো বন্ধুরা, এখন বাজে 10টার মতো বাজতে যায় রাত্রি। আর ওই বাপের বাড়িতে গেছিলাম, ওইখান থেকে মা মাছ দিয়ে দিয়েছে। এই দেখো পুঁটি মাছ, সামুদ্রিক পুঁটি। তো মাছটা একদম তাজা মাছ, মা ফ্রিজে রেখে দিয়েছিল। তো আনমনা করে সময়ের জন্য দিয়ে দিল, সময় পাপার জন্য। এটা মাছ ছাড়া খেতে পারে না, আমি যেহেতু এখনো মাছ ফাছ কেনা শুরু করিনি, তো সেই জন্য। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে। আর এদিকে দেখো যে চিংড়ি মাছটা ছিল, সেই চিংড়ি মাছটা অর্ধেক ছিল না, আমার তো ফ্রিজ নেই, তার জন্য যে ভেজে আবার লাল করে রেখে দিয়েছি। আর এটা দেখুন, আর রাতের বেলা আর কি, সেই তোমাদের বলছিলাম না যে তখন যে রাত দুপুরবেলা শুধু জামা কাপড় কেচে শুরু করছি, জামা কাপড় শুধু কাচিনি, তার সঙ্গে রান্নাটাও করেছিলাম। সেটা বলতে ভুলে গেছি, মানে খেয়াল ছিল না, তখন ঘুম থেকে উঠেছিলাম তো, ওই জন্য সেরকম একটা মনে ছিল না। কি রান্না করে রেখেছিলাম দেখো, এই যে লাউ দিয়ে কি মাছ রেখে দাও ওখানে। এই দেখো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, আলু দিয়ে লাউ দিয়ে। দেখো আদা লাউ এনেছি, তাও আদা লাউয়ের অর্ধেক রান্না করেছি, তাতেও মনে হয় নক্ষত্রগুলো তরকারি হয়ে গেছে। আর ভাত রান্না করেছি, আর সময় দুধ গরম করেছিলাম, আর কিছু করিনি। আর এখন তো মাছটা ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। এখন সমু মাছ খাবে, খাবে না মনে হয়, চিংড়ি মাছ আছে দুধই খাবে না, মাছ দেওয়া। তো চলো মাছ টাছ ভেজে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর বাড়াচ্ছি না ভিডিও। আর কালকে যে গতকালের যে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিল, ওই জন্য আজকে ভিডিওটা এরকম শর্টই থাক একটু। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো, রান্না হয়ে গেলে তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আর দেখা হচ্ছে আবার কালকে আমাদের আরেকটি নতুন ভিডিওতে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।